শুভ সন্ধ্যা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের নিবেদন দীপিকা গদ্যকাব্যের মৃত্যুর অবলম্বনে আলেখ্য সুদূরের পিয়াসী। 1890 সালে জুন মাসে শান্তিনিকেতনে বসে কবিগুরু কাব্যিক ছন্দে লিখলেন দীপিকা গদ্যকাব্যের বিরহ স্মৃতিমেল প্রেম না পাওয়ার বেদনায় আকুলতায় ভরাই লেখা। মেঘদূত যেন পৃথিবী ও আকাশের মধ্যেকার এক চিরবিরহের আখ্যান। মানুষ তার সীমাবদ্ধ জীবন জানিয়ে দূরের অজানার দিকে হাত বাড়ায়। আকাশ ও পৃথিবীর মাঝখানের যে চিরন্তন বিচ্ছেদ তাকেই কবি অশ্রু ভরা হৃদয়ের গান দিয়ে ভরিয়ে দিয়েছেন। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, দিন চলে যায় আমি আন মনে, তারই আশা চেয়ে থাকি বাটায় আমি। ওগো প্রাণের মনে আমি যে তাহার পরশ প্রাবার প্রয়াসী, আমি সুদূরের পিয়াসী। ওগো সুদূর বিপুল ও সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, মোর ডানা নাই আছি এক ঠাই, সে কথা যে যাই পাশরি। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। মিলনের প্রথম দিনে বাঁশি কি বলেছিল? সে বলেছিল, সেই মানুষ আমার কাছে এলো যে মানুষ আমার দূরে। আর বাঁশি বলেছিল, ধরলেও যাকে ধরা যায় না তাকে ধরেছি, পেলেও সকল পাওয়াতে যে ছাড়িয়ে যায় তাকে পাওয়া গেল। তারপরে রোজ বাঁশি বাজে না কেন? কেননা আধখানার কথা ভুলেছি, শুধু মনে রইল সে কাছে, কিন্তু সে যে দূরেও তা খেয়াল রইল না। প্রেমের যে আধখানায় মিলন সেইটাই দেখি, যে আধখানায় বিরহ সে চোখে পড়ে না। তাই দূরের চিরকীর্তিহীন দেখাটা আর দেখা যায় না, কাছের পর্দা আড়াল করেছে। দুই মানুষের মাঝে যে অসীম আকাশ, সেখানে সব চুল, সেখানে কথা চলে না। সেই মস্ত চুলকে বাঁশির সুর দিয়ে ভরিয়ে দিতে হয়। অনন্ত আকাশের ফাঁক না পেলে বাঁশি বাজে না। সেই আমাদের মাঝের আকাশটি আধিতে ঢেকেছে, প্রতিদিনের কাজে কর্মে কথায় ভরে দিয়েছে প্রতিদিনের ভয় ভাবনা কৃপণতায়। এক একদিন জ্যোৎস্না রাত্রে হাওয়া দেয়, বিছানার পরে জেগে বসে বুক বেঁধিয়ে ওঠে। মনে পড়ে এই পাশের লোকটিকে তো হারিয়েছি, এই বিরহ মিটবে কেমন করে? আমার অনন্তের সঙ্গে তার অনন্তের বিরহ। দিনের শেষে কাজ থেকে ফিরে এসে যার সঙ্গে কথা বলি, সে কে? সে তো সংসারের হাজার লোকের মধ্যে একজন। তাকে তো জানা হয়েছে, চেনা হয়েছে, সে তো ফুরিয়ে গেছে, কিন্তু ওর মধ্যে কোথায় সেই আমার অপরাণ একজন, সেই আমার একটি মাত্র? ওকে আবার নতুন করে খুঁজে পায় কোন গুল হারা কামনার আধারে। ওর সঙ্গে আবার একবার কথা বলি, সময়ের কোন ফাঁকে বনমল্লিকার গন্ধে নিবিড় কোন গর্ভহীন সন্ধ্যার অন্ধকারে। আকাশের মেঘ যেন প্রাকৃতিকতার বাইরে, তাই সে অসাধারণ। মেঘ যেন মানুষকে নিত্যতার বন্ধন কাটিয়ে অনেকদের মুক্তির কাছে পৌঁছে দেবার দূত। কবির কথায় বর্ষায় মনটা যেন ছাড়া পায়, হৃদয়ের সব ব্যবধান ঘুচে যায়। তাই বিরোহী বিরোহিনীর কাছে এ বড় কঠিন সময়। এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনেই মন খোলা যায়। এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর,
সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে রীতি অনুভব। আধারে মিশে গেছে আর সব, তাহাতে এ জগতে ক্ষতিকার। নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে, দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। ব্যাকুল বেগে আজি বকে যায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশায়, এমন ঘন ঘোর বরিশায়। এমন সময় নববর্ষা ছায়া উত্তরীয় উড়িয়ে পূর্ব দিগন্তে এসে উপস্থিত। উজ্জয়িনীর কবির কথা মনে পড়ে গেল। মনে হলো প্রিয়ার কাছে দুধ পাঠাই, আমার গান চলু উড়ে। পাশে থাকা সুদূর দুর্গম নির্বাসন পার হয়ে যায়। কিন্তু তাহলে তাকে যেতে হবে কালের উজান পথ বেয়ে, বাঁশির বাথায় ভরা আমাদের প্রথম মিলনের দিনে। সেই আমাদের যে দিনটি বিশ্বের চির বর্ষা ও চির বসন্তের সকল গন্ধে, সকল ক্রন্দনে জড়িয়ে রয়ে গেল। কেতকী বনের দীর্ঘশ্বাসে আর শাল মঞ্জুরির উত্তরাত্ম নিবেদনে। নির্জন দিঘির ধারে নারিকেল বনের মর্মরঙ্কুরিত বর্ষার আপন কথাটিকেই আমার কথা করে নিয়ে প্রিয়ার কানে পৌঁছে দিই, যেখানে সে তার এলো চুরি গ্রন্থি দিয়ে আঁচল কোমরে বেঁধে সংসারের কাজে ব্যস্ত। আকাশ অসীম, সে কোনো সীমার গণ্ডিতে বাঁধা নয়, আর পৃথিবী সসীম, তাই এদের মিলন অসম্ভব। যদিও মানুষের মন এই অসীমের সাথে সসীমের মিলনের চিরন্তন ইচ্ছায় বাঁধা পড়ে আছে। বহু দূরে অসীম আকাশ আজ বনরাজি নীলা পৃথিবীর শিয়রের কাছে নত হয়ে পড়ল। কানে কানে বললে, আমি তোমারই। পৃথিবী বললে, সে কেমন করে হবে? তুমি যে অসীম, আমি যে ছোট। আকাশ বললে, আমি তো চারদিকে আমার মেঘের সীমা টেনে দিয়েছি। পৃথিবী বললে, তোমার যে কত জ্যোতিষ্কের সম্পদ, আমার তো আলোর সম্পদ নেই। আকাশ বললে, আজ আমি আমার চন্দ্র সূর্য তারা সব হারিয়ে ফেলে এসেছি। আজ আমার একমাত্র তুমি আছো। পৃথিবী বললে, আমার অশ্রু ভরা হৃদয় হাওয়ায় হাওয়ায় চঞ্চল হয়ে কাঁপে, তুমি যে অবিচলিত। আকাশ বললে, আমার অশ্রু আজ চঞ্চল হয়েছে, দেখতে কি পাওনি? আমার বক্ষ আজ শ্যামল হলো তোমার ওই শ্যামল হৃদয়টির মতো। সে এই বলে আকাশ পৃথিবীর মাঝখানকার চির বিরহটাকে চোখের জলের গান দিয়ে ভরিয়ে দিলে। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে, কত গন্ধে, কত গানে, কত ছন্দে অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয় ফুল। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। তোমায় আমায় মিলন করে সকলে যায় খুলে, বিশ্ব সাগর ঢেউ খেলায় উঠে তখন দূরে। তোমার আলোয় নাহিত ছায়া, মাঝে পায় সে কায়া, হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিভুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। বর্ষার দিনে সুদূরের প্রিয়ার জন্য হৃদয়ের আকুলতা বাঁধন ছাড়া, অসীম প্রকৃতির মাঝে নিজেকে বিলীন করে দেওয়ার এক অব্যক্ত চিরকালীন ব্যাকুলতা সুর লেখার ছত্রে ছত্রে। সেই আকাশ পৃথিবীর বিবাহ প্রবঞ্জন নিয়ে নববর্ষা নামুক আমাদের বিচ্ছেদের পরে, প্রিয়ার মধ্যে যা অনির্বচনীয়
তাই হঠাৎ বেজে ওঠা বিনা তারের মতো চকিত হয়ে উঠুক। সে আপন সিঁথির পরে তুলে দিক দূর বনান্তের রংটির মতো তার নীলাঞ্চল, তার কালো চোখের চাহনিতে মেঘমল্লারের সব মেড়েগুলি আর্ত হয়ে উঠুক। সার্থক মালা তার বেণীর বাঁকে বাঁকে জড়িয়ে ওঠে। যখন ঝিলের ঝংকারে বেলুনের অন্ধকার থরথর করছে, যখন বাদল হাওয়ায় দীপশিখা কেঁপে কেঁপে নিভে গেল, তখন সে তার অতি কাছের ওই সংসারটাকে ছেড়ে দিয়ে আসুক ভিজে ঘাসের গন্ধে ভরা বনপথ দিয়ে আমার নিভৃত হৃদয়ের নিষিদ্ধ রাত্রে। আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত। তারা এই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, খুশি হই আপন মনে বাতাস বলে সুমন্দ। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায়ে আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে সুগন্ধ। আমার এই পথ চাওয়াতেই আনন্দ। কবির এই অন্বেষণ চিরকালীন। নমস্কার। কোলাপটা তার করা